আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও আমি আপনারা দেখাইমু আমার কন্ডিশন কিতো হইছে কদু গাছর, লাউ কদু গাছ, ওয়াটারমেলন যেটা বারে আমি বার করলিছিলাম। তো জানোই বাক্কা একটা স্টোমি ওয়েদার গেছে, মেঘ বিজলি তুফান তুরা দিয়া গেছে লাস্ট কাপল অফ ডেজ। সো দেখুয়া লাউ যেটা বার করছিলাম বটল গোর্ডস. This one actually is not too bad, but this one's condition is not good. আগা মনে হল আগে এটা সিরা পড়ে গেছে বাতাসে, দেখো আরো এটা দুইটা আসলে নট ব্যাড. দিস ওয়ান এটা পাক্কা দেখো বড় হয়ে গেছে, এটা পাক্কা ক্লাইম্বিং ওর. আর দিস ওয়ানস কন্ডিশন, এটার কন্ডিশন অত ভালো নয়, পাতা লাগে পুরা মরা হয়ে গেছে দেখো. সো বাট আরও আমি বাদে আনবো ইনশাল্লাহ, আরও জায়গা আছে এটা ওই দেখুন, আরও জায়গা করছি এটার লাগি, আরও 3-4টা নিয়ে তৈতাম ফার্মু. এর বাদে দেখো টমাটো প্লান্টস বার করছিলাম, মাশাল্লাহ দে নট টু ব্যাড. ও সিঙ্গল দেওয়া আসলে তার জান পাচ্ছে, এটার কন্ডিশন অত বলা নাই, পাতা লাগে ওইল হয়ে গেছে. এর বাদে দেখো pumpkins are okay, not too bad. দেখো pumpkins are okay. দেখাই আপনারা watermelon is very bad. watermelon আমি তুললা দিছিলাম বিকজ মেঘে ফেকর মাঝে গাড়ি লিছিল, আর ও যদি দেখা বাজুয়ে দিতে দিছিলাম জল লাগি স্লাগ জল লাগি একটা জেল hasn't worked. এটা বাঁচবো কিনা শিওর নাই. বাকি পাম্পকিন ওই দেখো শুনি কি তা রাইট আছে, তা খারাপ নাই. তা আসলে বাতাসও তো এফেক্ট করছে না, বিকজ এটা তো মাটির কান্দাত, ইগুজ লিভস তুলা এফেক্ট করছে, যেটা চিন্তা করা দি চাও এভরি ইয়ার প্লান্ট করি ও গাছের মাঝে আইয়া দে গ্রো. আর অন্য আছে আর দুইটা ওই দেখো. এখন আপনার গিয়া দেখায় গ্রিন হাউসের ভিতরে কিলা আছে প্লান্টস. এটা গ্রিন হাউসের বাদে, সরি গ্রিন হাউস নয়, পলিটানলের ভিতরে. গ্রিন হাউস বাদে দেখো পলিটানলের ভিতরে কন্ডিশন কিলা. ওকে ঠিক আছে. ওই দেখো পলিটানলের ভিতরে মাশাআল্লাহ খারাপ নাই, ফুল হল just started to come out. one of few আছে আসলে খালি মেল ফ্লাওয়ার্স, ওই যে দেখলা ফিমেল বাদে বাড়িব কইছিলাম যে আমরা 1G কাটিং এর বাদে 2G ওইলা বার হয়, মেল বাদে ফিমেল বাইয়া উঠে. আর উড়ি দেখো, উড়ি ইজ নট টু ব্যাড, উড়িও উঠের. টমাটো মাশাআল্লাহ, tomato actually they're doing the best I think out of all of them. আর এই কদুর গাছ looks like it's on its last leg. I don't think this is going to survive. See, tomato গাছ all awesome. Actually they're doing okay. এটারে আসলে আরো ফার্টিলাইজার দিতাম ওই because it's in a pot as they grow, but the condition is very good. Condition মাশাআল্লাহ ঠিক আছে. তখন আপনার নিয়ে দেখাই দেন আমার গ্রিন হাউসও কিলা গাছ সকলের কন্ডিশন আছে. ওই যে আপনারা গ্রিন হাউসের ভিতরে এবার আসলে সব তো গ্রিন, জানি এটা কেন হয় গ্রিন. কচু সদু দেখো ফুলাইছে, শুনি সদু আসলে একটা দড়ি দিচ্ছে ওই দেখো সদুর ফুলও এগুলা. প্রবলেম ইজ এটা মেল ফ্লাওয়ার একটা বার করতাম ওইটা তো দেখো ফিমেল, এটা ফিমেল মেল একটা ইনো নাই মনে হয় টার্মিনেটর লাগি তোকে বার করতাম ওই. আর বাকি দেখো উড়ির লত তা বার করছি না তুই আসলে বার করছি না যে ভালো হয়েছে. দেখুন এই স্টোমে তুফানে মেঘ তুফানে কিতা করছে বারের গাছ করলে শখটি আসলে ভিতরে রাখা ভালো. ওই দেখো শুনি একটু
হলো কেরালা, ফুলও লাগছে না বোতলি। ওই দেখো সিসিমটা, তা মাশাল্লাহ বড়র। তা এটার আর বার করতাম না আসলে, এটা তাকবো না। ওই দেখো ভিতরে এটা আসলে এটারে খিলা সেপারেট করা যাইব কিনা আমি আই ডোন্ট থিঙ্ক এটারে আর সেপারেট করতাম পারমু, জেলা ঠাঙ্গল হয়েছে ওনার ভিতর জঙ্গলের লান বানাইয়া দিলেই মিউজিক রয়। তারপরে ওই দেখো তৈল উবজিন মরসুর গাছও আছে। ওই দেখো মরসুর গাছে সেপারেট করছিলাম লাস্ট ভিডিওত। এবারে গেন্দা ফুল ওই দেখো। So actually we did grow them quite early, but at least rain thunder যেটা বারে আসইন যদি বাসে না ওটারে কোন মন্তে হিপারি report him outside, take them outside. আর দেখুন তো কিলা সাইডে ওইদি it looks nice in উড়ি আরো উঠের। ওই দেখো উড়ির গাছ আরো উঠের। আসলে আমি কিতা এখন ওটারে পলিনেট করলাম দেখি তো আমার জত আছে যে দেখছইন পলিটান হলো দেখছুন যে ফ্লাওয়ার ওটা একটা না পলিনেট করলাম। আর এটার পট কোনটা পট আসলে it's in a small pot, so big pot অত ইতাম হইব। Somehow take it out the bag. I hope it's this one. Put in a bigger pot and leave it here. এখন দেখো গড়ের ভিতরে তৈল কিচেনের অন্য প্যাটিও ডোর সামনে দেখা তো অনেক রয়েছে বিভিন্ন বার করতাম ওই আস্তে আস্তে পট হইরা। আর উড়ির গাছ যদি দেখেন আপনারা দেখাই দিতাম ওই দেখো দেখুন it's gone up to the roof. ওই দেখো so once again thank you everyone for watching. Please hit the like button and please subscribe. Thank you. Assalamu alaikum.